জীবনে কোনো মানুষকে অত্যন্ত ভালোবেসে ঠকে যাওয়ার থেকে আমার মনে হয় জীবনে একা থাকাটাই অনেক ভালো। কারণ একা থাকলে কেউ জীবনকে নষ্ট করতে পারে না। অন্তত ভুল কোনো মানুষের স্মৃতি নিয়ে সারা জীবন আর সেই অভিশাপের বোঝা বয়ে বেড়াতে হবে না। ভুল মানুষের স্মৃতি অনেকটা জীবনকে নষ্ট করে দেয়। সারা জীবন চাইলে একা কাটিয়ে দেওয়া যায়, কিন্তু জীবন কোনো মানুষের জন্য শুধুমাত্র মায়া নিয়ে কাটিয়ে দেওয়া যায় না। সঠিক মানুষের জন্য অপেক্ষা করে থাকা যায়, কিন্তু ভুল মানুষটার স্মৃতি নিয়ে বেঁচে থাকা জীবন্ত লাশের মতো। ভুল মানুষটার কাছে নির্মম, অতি নির্মমভাবে ঠকে যাওয়ার যন্ত্রণা ভীষণ ভীষণ কঠিন। কাউকে এতটা কষ্ট দিও না যে কষ্ট তুমি যদি কখনো পাও তাহলে তুমি সহ্য করতে পারবে না। যাকে ভালোবাসার নামে আঘাত দিয়ে ফিরিয়ে দিয়েছ, তার চোখের প্রত্যেকটা জল অশ্রু হয়ে ঝরবে আর তোমার জীবনকে অভিশপ্ত করবে। আমি অনেক কিছু ভুলে যাই, তার মানে এটা নয় আমি সব কিছু ভুলে যাই। অনেক কিছুতে হেরে যাই, অনেক কিছুতে ইচ্ছা করেই পরাজয় মেনে নিতে বাধ্য হই। কারণ আমি জয়ী হতে চাই না। তোমার ঠোঁটের হাসিটাই আমার কাছে সব থেকে বড় প্রিয়। আমি তোমাদের মতো হাজারটা রং লাগানো, মন ভরানো, অভিনয়ে ভরা কথা বলতে পারি না। তার মানে এটা ভেবো না আমি কথা বলতেই জানি না। সময়ে অসময়ে আমি হঠাৎ তোমাদের মতো হাসতে পারি না। তার মানে এটা নয় আমি হাসতে জানি না। আমি হাসতে জানি, তবে আমার হাসিটা কেউ একজন নষ্ট করে দিয়েছে। চোখে চোখ রেখে কথার জবাব বাজেভাবে আমিও দিতে পারি, কিন্তু ওই যে বলেছি, তোমার ঠোঁটের হাসিটা আমার কাছে আমার জীবনের থেকেও বেশি মূল্যবান। তুমি আমার চোখের ভাষা বোঝনি, তুমি আমার হৃদয়কে অনুভব করনি, কিন্তু আমি তোমার প্রত্যেকটা পদক্ষেপের উত্তরটা জানি। প্রিয় মানুষটার জন্য কিছুটা পরিবর্তন হতে হয় মাঝে মাঝে, এটাতে দোষের কিছু নেই, বরং তাতে ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটে। তুমি যখন কারো জন্য নিজেকে সম্পূর্ণ বদলে ফেলবে, তখন ওই মানুষটা নিজেই বলবে তুমি আগের মতো নেই। কিন্তু সেই মানুষটাই জানে না তুমি তার জন্য নিজেকে বদলে ফেলেছ। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ সবার কাছে অপ্রিয় নয়। প্রতিটা মানুষ কারো কাছে না কারো কাছে অবশ্যই প্রিয়। শুধু তোমাকে চিনে নিতে হবে কে তোমার জীবনে সঠিক মানুষ। প্রকৃতির হিসাব একদম আলাদা। প্রকৃতি কাউকে খালি হাতে ফিরিয়ে দেয় না। তুমি সব কিছু থেকে মাপ হয়তো পেয়ে যাবে, কিন্তু মনে রেখো প্রকৃতি তোমাকে কোনোদিনও ক্ষমা করবে না। সবার হাত থেকে তুমি ছাড় পেতে পারো, প্রকৃতির হাতে তুমি অবশ্যই বন্দী, যা তুমি আজও বোঝো না। আমি জানি কষ্ট সহ্য করে বেঁচে থাকার অর্থ কী। এত কিছু জেনে বুঝে কি করে আমি তোমার হৃদয় ভাঙব বলো? আমি তো শুধু চেয়েছিলাম তোমার আমার ভাঙা হৃদয়টাকে এক করে নতুন করে একসাথে একই পথেই চলতে। আমি তো শুধু চেয়েছিলাম আরেকটিবার নতুন করে ভালোবাসতে, কিন্তু বুঝতে পারিনি তোমার হৃদয়ে এখন আমার জন্য কোনো জায়গা নেই। যদি তোমাকে বুকের সাথে জড়িয়ে ধরে কিছুটা সময় অনেক উচ্চস্বরে কাঁদতে পারতাম, হয়তো আমার কষ্টের কিছুটা হলেও
হালকা হতো, তুমি বুঝতে পারতে আমার হৃদয়ে তোমার জন্য কতটা হাহাকার, তুমি অনুভব করতে পারতে তোমাকে কতটা ভালোবাসি। তুমি খুব অল্পতে অভিমান করতে পারো, কিন্তু আমি সেটা তো পারি না, কারণ মান অভিমান শুধু তোমার জন্য, আমার জন্য নয়। আমি কখনো মান অভিমান দেখাতেই পারিনি, কারণ আমার মান অভিমান ভাঙানোর লোক এ জগতে নেই। একটু অপূর্ণতায় তোমরা অনেক বেশি রেগে যাও, আর আমি সব কিছু মুখ বুজে সহ্য করে নিয়েছি, কারণ আমি তো শুধু প্রয়োজনে আছি তোমাদের, আমার প্রিয়জন কেউ নেই। তোমাদের দু চোখের জল যত সহজে পড়ে, আমার চোখে জল অতটা সহজে আসে না, কারণ আমি তো অভিনয় করে চোখের জল আনতে পারি না। তবে আমার চোখেও জল আসে গভীর রাতে, একাকিত্বে, নির্ঘুম চোখে। আমিও কষ্ট পাই, আমার কষ্ট কেউ দেখে না। আমিও দুঃখ পাই, আমার দুঃখ মোচার কেউ নেই। আমিও একাকী কাঁদি, যেটা সবার অজান্তেই। সম্পর্কের মাঝে ভালোবাসার বাঁধনটা ধরে রাখা অত্যন্ত ভয়ঙ্কর, তাই অনেক কিছু আমি তোমাদের মতো করতে পারি না। আমাকে নিয়ে তোমরা যতই উপহাস আড্ডা করো, আমাকে যতই অবহেলা করে ছোট করে কথা বলে মজা পাও, পেয়ে থাকো, আমি সেটাই চাই, কারণ আমি তো তোমাদের চোখে কখনো বিষণ্ণতার স্বপ্ন দেখতে চাই না। আমি সব বুঝি, তবুও আমি সব কিছু ভুলে যাই শুধু প্রিয় মানুষগুলোকে বেঁধে রেখে বেঁচে থাকার আশায়। একটা সম্পর্ক তৈরি করার আগে নিজের সম্পর্কে ভালোভাবে জেনে নিও। নিজেকে কিন্তু নিজেকেই শিখতে হবে, নিজেকেই চিনতে হবে। নিজেকে যখন জেনে যাবে, তখন সম্পর্কের ভিত্তি অনেক মজবুত হবে। সম্পর্ক মূলত নির্ভর করে বিশ্বাসের উপর। দুজন মানুষ যখন নিজেদের বিশ্বাস করে এবং তাদের দুজনের বিশ্বাস একত্বতা প্রকাশ করে, তখনই ভালোবাসা পূর্ণতা পায়। ভালোবাসার কোনো নিজস্ব রূপ নেই। আমি, তুমি, আমরা যেভাবে সাজাবো ভালোবাসা সেভাবেই সাজবে, কিন্তু তোমার ভালোবাসাই তো ছলনায় ভরা। রংধনুর মতো নানা রঙে সাজবে ভালোবাসা, আবার কালবৈশাখী ঝড়ের মতো কালো রঙেও সাজবে ভালোবাসা। সব কিছুকে মেনে নিয়ে দুজন একসাথে চলার নামই ভালোবাসা। প্রকৃতপক্ষে আমরা যখন একটা সম্পর্কে তৈরি করি, তখন আমরা চাই সম্পর্কের রংটা রঙিন হোক, সুন্দর হোক। আমরা চাই আমার ভালোবাসার মানুষটাও আমার মনের মতো রঙিন হয়ে থাকুক। কিন্তু ভালোবাসায় যখন স্বার্থ জড়িয়ে যায়, তখন ভালোবাসা মধুরতা হারায়। আমার মতো করে আমাকে আর কেউ বুঝবে না। কেউ একজন বুঝতে চেয়েছিল, তবে আমিও তাকে বিশ্বাস করে সব কিছু তাকেই বলেছি। আজ আমি তার কাছেই সব থেকে বেশি অপমানিত, লজ্জিত। আমরা ভুলে যাই প্রতিটা মানুষ তার নিজের মতো করে ভালোবাসতে জানে, আর ভুল মানুষের ভালোবাসায় যখন কেউ জড়িয়ে যায়, তখন তার জীবনটাই নষ্ট হয়ে যায়। যখন আমরা নিজেদের সম্পর্কে নিজেরাই বুঝতে পারি, নিজেদের বুঝতে শিখতে পারি, তখন বোকার মতো অন্যর থেকে অন্যকে দেওয়া ভালোবাসা ফেরত চাই, আর এটাই জীবনের ভুল। অন্যের কাছ থেকে নিজের মতো ভালোবাসা চাওয়া, আশা করা মানেই নিজের কষ্টকে আরও বাড়িয়ে তোলা। বোকা মানুষেরা তার প্রিয় মানুষের থেকে নিজের মতো ভালোবাসা চায়, আর
বুদ্ধিমানেরা তার মতো করেই ভালোবেসে যায়। প্রতিটা মানুষ চায় তার বিপরীতের মানুষটা তার মতো করেই তাকে অফুরন্ত ভালোবাসুক, কিন্তু সেই মানুষগুলোই ভুলে যায় প্রতিটা মানুষের ব্যক্তি চরিত্র আলাদা, তাদের ভালোবাসা প্রকাশ করার পদ্ধতিটাও আলাদা হয়ে থাকে। আমরা চাই সে আমার মতো হোক, আমার মতো করেই আমাকে পাগলের মতো ভালোবাসুক, কিন্তু এটা কখনোই হয় না। আসলে কেউ কারো মতো হতে পারে না, সবাই তার নিজের মতো। সেই মানুষটাই বিচ্ছেদের পূর্বে কত সুন্দর করে বলে দিয়েছিল, আমাকে আর ভালোবাসি এটা বলবে না, কিংবা আমি আর তোমাকে ভালোবাসি না। সেই মানুষটাই বুঝতে পারে না তার এই সামান্য কথায়, এই শেষ বিদায়ে একজনের জীবনটা কোথায় গিয়ে দাঁড়ায়। যে মানুষটার সাথে দূরত্ব তৈরি হয়েছে, সেই মানুষটা একবারও এই মানুষটার জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়ানোর খবর আর কোনো দিনও পাবে না।